স্টাফ কোয়ার্টারের দ্বিতীয় অংশ। তো আমরা আগে বাড়ির প্রথম দিকটায় যাচ্ছি। ফেসবুক এই ইউটিউবে অনেক বিশেষজ্ঞ এটাকেও বাইজি বাড়ি হিসেবেই বলেছে। তো রাত্রিবেলা নাকি নানান রকমের অদ্ভুত উপরে উঠছো। হ্যাঁ, তো আমরা দেখছি আগে দিনের বেলায় কি হয় আর না হয়। উপরে ওটা রিস্ক হয়ে যায় না? উপরে ওটা রিস্ক হয়ে যায় না? সঙ্গে আমার ছোট বন্ধু আছে রোশন, ও আমার ক্যামেরার দায়িত্বে আছে আর কি। বাড়ির অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙেও পড়তে পারে। তো সাপের তো উপদ্রব আছেই। এই অঞ্চলে বিষাক্ত সাপ না থাকাটাই আশ্চর্যের হবে। বাড়ির দোতলা সবই ভাঙাচোরা অবস্থায় আছে। আমরা খুবই আস্তে ধীরে হাঁটছি, কারণ আমাদের এখানে জীবন প্রায় সংশয় এবং পরন্ত বিকেল একই রকমের প্রায় বাড়ির কাঠামো। ড্রয়িং রুম, বেডরুম, ডাইনিং রুম। কিন্তু আর যাই হোক, এই মিলের কোয়ার্টার অফিসার্স কোয়ার্টারই ছিল, বা অফিসার্স বাংলোও হতে পারে। তো বাইরে মিলের অন্যান্য অংশ রয়েছে। না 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 না, ওদের ধারে না, বলছি যেও না। বাথরুম টাথরুম রয়েছে এইদিকে। রিক্স হয়ে যাচ্ছে। আমরা প্রায় আসল সত্য কি সেটা বার করার জন্য প্রায় জীবনের ঝুঁকি নিয়ে আমি এবং আমার বন্ধু রোশন চলে এসেছি আপনাদের দেখাতে। কারণ ইউটিউবে অনেক পণ্ডিতই বলছে যে এটা বাইজি বাড়ি ইত্যাদি ইত্যাদি, কিন্তু আর যাই হোক না। নামা যাক, চলো। এবার আমরা নাবজি মিলে বাড়ির একতলার দিকে যাচ্ছি। তো এদিকটা একটু দেখ। এই অঞ্চলটাতে সাপ না থাকাটাই আশ্চর্যের। বাড়ির দুটো বাড়িরই প্যাটার্ন একই, প্রায় একটা একতলা একটা দোতলা। দোতলায় বোধহয় হায়ার অফিসিয়ালরা থাকতেন মিলের, আর একতলায় বোধহয় তাদের নিচে অধীনস্থ কর্মচারীরা থাকতেন। তারাও হয়তো অফিসারই ছিল। যাই হোক, তো এই হচ্ছে বাড়ির অবস্থা। ভিতরে এদিকে আছে, দেখছি এই দিকটা বাড়ির কি অবস্থা। এই অঞ্চলের ছাদের অবস্থাটা তুলনামূলকভাবে খুব ভালো। ভয়ঙ্কর শব্দের গল্প কথা এখানে আছে। সে যুগের ফার্নেস, সে যুগের ফার্নেস। তো এই অবস্থা। লাইটটা তুমি বাইরে মিলের অংশ যেগুলো জঙ্গলে ঢেকে গেছে,
পুরো জঙ্গল এরিয়া রে বাবা। চলো রানিং করলাম না। এটাও সেগুলোরই গাড়ি বারান্দা। সে সময় আন্ডারগ্রাউন্ডে জল পাস করানোর জন্য নালার মুখ এখনো দেখা যাচ্ছে, মাটিতে ঢাকা পড়েনি। তো এই নতুন বাড়ি অবস্থা একই রকমের দেখার বাড়ি। এটা গাড়ি বারান্দা আমরা চক্কালাম। বল। সেজুড়ে মনে হচ্ছে বেডরুম, ক্যাবিনেট ফ্যাবিনেট রাখার জন্য ছিল এই পোর্শন। এখানেও আবার একটা ফার্নেস রয়েছে ঘর গরম রাখার জন্যে। এই অবস্থা, সন্ধে নাবার মুখে আলোর অভাব, টর্চ জ্বালাতে হলো। এটা মনে হয় বেডরুম, বেডরুম না, ডাইনিং ডাইনিং বা বেডরুমই হবে স্ট্রাকচার থেকে মনে হচ্ছে। তো এই অবস্থা। এই পোর্শনটা বাড়ির পেছনের দিক, স্টাফ কোয়ার্টারের পেছনের দিক। এটা ব্যালকনি ছিল হয়তো। তো মানুষ আসে, কারণ প্রচুর ইতস্তত চতুর্দিকে প্রচুর মদের বোতল, গাঁজার ফুলকে ছড়ানো ছিটানো। তো যারা যে সকল বিশেষজ্ঞরা বলছেন বাইরে বাড়ি, তারা ভুল বলেছে। তো আমরা এবারে আমরা খুব শিগগিরই আবার আপনাদের পরবর্তী ভিডিও দেব প্ল্যাটু অফ স্পিরিটসে। ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করুন। বলো। তো আমরা খুব শিগগিরই আমাদের চ্যানেল প্ল্যাটু অফ স্পিরিটসে পরবর্তী ভিডিও দেব। আপনারা দেখতে থাকবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন।